আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি ভালো আছেন সবাই। আজকে আবারও একটা ছোট্ট ব্লগ নিয়ে হাজির হলাম। এই যে আমরা বের হয়েছি। আজকে আমি আপনাদের সাথে সুইডেনের অটামের সৌন্দর্যটা শেয়ার করব, যে একই জায়গায় হলুদ, লাল এবং সবুজ কালার গাছ এবং দেখতে যে কি সুন্দর লাগছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, আপেল গাছের নিচে এতগুলো আপেল পড়ে আছে। এটা দেখলে আসলে আমার খুব খারাপ লাগে। আমার মনে হয় যে আমি এগুলো সব কুড়িয়ে নিয়ে যদি বাংলাদেশে পাঠিয়ে দিতে পারতাম, সবার জন্য খুব ভালো হতো। এত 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 আপেল গাছ সুইডেনে, এবং সব কিছু পড়ে থাকে নিচে। তো এই যে আমরা সামনের দিকে আগাচ্ছি, যেতে যেতে এইটা একটা গাছ। এটা ওয়াইল্ড এল্ডারবেরি বলে এই গাছটাকে, এবং এটা রান্না করে খেলে এর টক্সিসিটি কমে যায়। শুধু শুধু খেলে টক্সিসিটি হতে পারে। আর এটা খুবই অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটা গাছ। এবং এইটা আমরা আগে ছোটোবেলায় টমেটো গাছ বলতাম, খেলতাম এটা দিয়ে। বাংলাদেশে এরকম একটা গাছ আছে যে ফুটকার মতো থাকে, ভেতরটাতে ছোট্ট টমেটো থাকে। তো এগুলো দেখে ভালো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে আমরা এখন আগাচ্ছি। আজকে আমরা যাচ্ছি একটা জায়গাতে। আমি নেক্সট ভিডিওতে দেওয়ার চেষ্টা করব যে কোথায় গিয়েছি, বাট আজকে যাওয়ার রাস্তাটুকুই আপনাদের সাথে আমি শেয়ার করব, নয়তো ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। এই যে আমরা সামনে আগাচ্ছি, দেখেন কি সুন্দর প্রকৃতি। আর এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এখান থেকে আমরা বাসে উঠব। বাসে ওঠার পরে আপনাদের সাথে যে জায়গাটা আমি শেয়ার করতে চাচ্ছি, যে জিনিসটা, সেটা আমি দেখাতে পারবো। এর মাঝখান দিক দিয়ে এখানেও কিছু গাছ আছে যেগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এই যে এই গাছগুলো দেখেন, সবুজ প্লাস আপনার হলুদ, হালকা হালকা লাল, সবটাই মিক্স আপ আছে। আরও সামনের ভিডিওতে আরও বেশি দেখতে পারবেন। এই যে আমাদের বাস চলে এসেছে, আমরা এখন বাসে উঠব। উঠে ইউএল অ্যাপ দিয়ে আমি জাস্ট পাঞ্চ করে আমি টিকিটটা শো করব এখানে, এবং এই টিকিটটা দিয়ে আমরা পুরো উপসালাতেই ঘুরতে পারি। একবার কিনলে আর বারবার কিনতে হয় না, ওটা আবার 1 মাস পরে কিনতে হয়। তো 1 মাসের জন্য সাপোর্ট দেয়। আর এই যে দেখেন কি সুন্দর, আমার এই জায়গাটা এত বেশি পছন্দ, এবং দেখতে খুবই সুন্দর লাগে। আকাশ প্লাস ওই যে দেখেন দূরের গাছগুলো, সব কিছু মিলিয়ে মনে হচ্ছিল যেন অস্থির একটা ভিউ। এবং এই যে লাল কালার গাছ, এটাও আমার খুবই ভালো লাগে। আমি আগের ভিডিওতেও বলেছি যে আমার সুইডেনের সবচেয়ে বেশি ভালো লাগার জিনিসগুলোর মধ্যে লাল কালারের গাছগুলো দেখতে আমার কাছে অসম্ভব সুন্দর লাগে। এবং হলুদ কালার লালের কম্বিনেশন সব কিছুই ভালো লাগে। আমার এক আন্টি আছে, উনি আবার অনেক বছর ধরেই সুইডেনে আছে। ওনার কাছে এই এই সময়টা আসলেই তার নাকি মনটা অনেকটা খারাপ হয়ে যায়, কারণ পাতাগুলো সবগুলো পড়ে যেতে থাকে। এই পাতা পড়ে যাওয়ার আগের যে মোমেন্টটা, এটা খুবই সুন্দর দেখতে, বাট পাতা পড়ে গেলে তার মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। তো এই যে আমরা বাস দিয়ে যাচ্ছিলাম, আর এই যে দেখেন কি সুন্দর একটা হলুদ গাছ, এবং আর কয়দিন পরে এই গাছের কোনো পাতাই থাকবে না। এবং দেখেন ওইটা হলুদ ছিল, আর এটা হলুদের মাঝখানে লাল, এবং আবার সবুজও আছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাল্লাহ। এটা দেখতে পাচ্ছি, এটার জন্য আলহামদুলিল্লাহ, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি তাই আমি। আর সামনে যেতে যেতে আমরা আরও অনেক কিছু দেখব। এই তো আমরা এখন সেন্ট্রাল স্টেশনের কাছে চলে এসেছি। আমরা চিন্তা করছিলাম কোথায় যাব এখানে। আর এই যে এটা উপসালা সেন্ট্রাল স্টেশন। এখান থেকে আমরা হেঁটে যাব আমরা রাস্তা ক্রস করে। এখানে কিছু বাস স্টেশন আছে, অনেকগুলোই। আর সামনে আমরা যাব রাস্তার ওই পারে। তা আমার সাথে নুসরাত আপু আর টিয়ারা আপু আছে। আর এই যে আমার হাজব্যান্ড, এবং সে আগে আগে যাচ্ছে, কোথায় যাবে সেটা চিন্তা করে ফেলেছে অলরেডি। তো ওই সুইডেন তো একটা সিস্টেমেটিক দেশ, তো এখানে সবাই এই যে আমরা ওয়েট করছি কখন এটা লাল থেকে সবুজ হবে। এই যে অপেক্ষা করছি, তো অপেক্ষা করতে করতে কিছুক্ষণের মধ্যেই অবশ্যই এটা সবুজ হয়ে যাবে। তখন আমরা রাস্তা ক্রস করে আমরা একটু এক্সপ্লোর করতে করতে যাব। এই যে যাচ্ছি আমরা এখন, সামনেই যে একটা কুকুরও ছিল, সেও অপেক্ষা করছিল। সো এটা প্রেসবিরন। এখানে আমরা পাসপোর্ট দিয়ে আমাদের সিমটা কিনেছিলাম যখন প্রথমবার এসেছি। তো এই যে এখন আমরা যে জায়গাটাতে যাব, এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো না, অন্য দিন দেখাবো। আজকে আপাতত সুইডেনের শহরের কিছু ভিউ দেখাই। ইউরোপের রাস্তা, অনেকেরই অনেক শখ থাকে যে ইউরোপের রাস্তায় হাঁটবো। তো আমরাও হাঁটছিলাম, আর এটাই বলছিলাম যে ফাইনালি আমরা ইউরোপের রাস্তায় হাঁটছি। জিনিসটা আসলে আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আর এই যে এই গাছগুলো
দেখে মনে হয় যেন প্লাস্টিকের, কিন্তু আসলে না, এটা হচ্ছে জীবন্ত গাছ এবং ফুলগুলো এত সুন্দর। ওরা এগুলো হচ্ছে জায়গায় জায়গায় দিয়ে রেখেছে এবং দেখতে খুবই সুন্দর লাগছিল। তো এরকম আরও ভিডিও পেতে বা আমার নেক্সট ভিডিও পেতে আমাকে ফলো করে পাশে থাকবেন। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং।